This is Sierra 2 and Limaiko calling from Kalkini, Madaripur. আসসালামু আলাইকুম, দিস ইজ সিয়েরা 2 লিমাইকো, বাংলাদেশি অ্যামেচার রেডিও অপারেটর। আজকের ভিডিওতে আমি আপনাদের অ্যামেচার রেডিও দিয়ে 89 কিলোমিটার দূরের রেডিও স্টেশনের সঙ্গে 5 ওয়াটের ওয়াকিটকি দিয়ে ট্রান্সমিশন করে দেখাবো। শীতকাল একজন রেডিও অপারেটরের জন্য আনন্দ, কেননা এই সময় রেডিও প্রপাগেশন খুব ভালো থাকে, ফলে রেডিও ট্রান্সমিটার থেকে পাঠানো সিগন্যাল অনেক দূরে ছড়িয়ে পড়ে। আমি ঢাকার বাসিন্দা, প্রেজেন্ট স্টেশন ঢাকায়, কিন্তু আমার পার্মানেন্ট স্টেশন গ্রামে, ঢাকা বিভাগের মাদারীপুর জেলার কালকিনি পৌরসভায়। শীতকালে আমি কালকিনি থেকে ঢাকার সঙ্গে 5 ওয়াট রেডিও দিয়ে ট্রান্সমিশন করি, তখন এআরএসবি রিপিটার ব্রেক করতে পারি। একইভাবে যারা ঢাকা ও আশেপাশের অপারেটর আছেন রিলে সিস্টেমের সঙ্গে সংযুক্ত, তাদের সিগন্যালও এই 89 কিলোমিটার দূর থেকে রিসিভ করতে পারি। শীতকালে কালকিনি গেলে গভীর রাত ও খুব ভোরে রেডিও ট্রান্সমিশন করার চেষ্টা করি। রেডিওতে সিগন্যাল ট্রান্সমিশন ও রিসিভ করার জন্য খোলা মাঠ কিংবা সড়ক খুবই ভালো। গত কয়েক বছরের চেষ্টায় আমি দেখেছি আমার বাড়ির পাশে একটি উঁচু রাস্তা রেডিও ট্রান্সমিশন ও রিসিভের জন্য উপযুক্ত। ঢাকা থেকে এয়ার ডিস্টেন্স 90 কিলোমিটার দূর আছি ঢাকা বিভাগের মাদারীপুর জেলার কালকিনি উপজেলায়। এখান থেকে এই শীতের সকালে আমি আমাদের অ্যামেচার রেডিও রিলে সিস্টেম ব্রেক করতে পারছি, তারই প্রমাণ দেখুন। সিকিউ দিস ইজ সিয়েরা 2 and লিমাইকো। এই সাউন্ডটা হলো মানে আমার সিগন্যাল আমাদের রিলে সিস্টেম ব্রেক করে আমার কাছে আবার ফিরে এসেছে। তো শীতকাল একটা আসলে অ্যামেচার রেডিও অপারেটরের জন্য আশীর্বাদ স্বরূপ। ধন্যবাদ।